হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একদিন বয়সের বাচ্চা থেকে 15 দিন বয়সের বাচ্চাকে হ্যান্ডফিড করাবেন। তাও আবার আপনার হাতের কাছে যা আছে তা দিয়েই, এবং আপনার পাখির বাচ্চা ইনশাল্লাহ 100% বাঁচবে যদি আপনি সময় মতো খাওয়ান এবং পরিমাণে বেশি না খাওয়ান। ফ্রেন্ডস, তাহলে চলুন আপনাদের দেখাই কিভাবে আপনারা আপনাদের একদিন বয়সের বাচ্চা থেকে 15 দিন বয়সের বাচ্চাকে হ্যান্ডফিড করাবেন। ফ্রেন্ডস, এখানে ছোটো যে 3টা বাচ্চা দেখতেছেন, এখানে সবার ছোটো যে বাচ্চাটা সেটার বয়স হলো 1 দিন, এর বড় বাচ্চাটার বয়স হলো 2 দিন, এর চেয়ে আরেকটা বড় যেটা ওটার বয়স হলো 3 দিন, আর এর চেয়ে বড় যে বাচ্চাগুলো আছে সেগুলোর বয়স হলো, এখানে বড় যে 2টা বাচ্চা দেখতেছেন, বড় বাচ্চাটার বয়স হলো 10 দিন এবং ছোটো বাচ্চাটার বয়স হলো 7 দিন, এবং এখানে যে সবার বড় বাচ্চাটা দেখলেন ওর বয়স হলো 15 দিন। ফ্রেন্ডস, এবার দেখাই আপনাদেরকে কিভাবে আমি হ্যান্ডফিড করাবো, কী দিয়ে হ্যান্ডফিড করাবো। ফ্রেন্ডস, এই যে এখন দেখতেছেন এখানে আমি নিয়েছি বেসন। আপনারা আশা করি সব জায়গায় বেসন পাবেন, যদি নাও পান তাহলে আপনারা 2 উপায়ে বেসন তৈরি করতে পারেন। একটা হলো মুগ ডাল দিয়ে, আর একটা হচ্ছে বাজারে যে ছোলা বুট পাওয়া যায়, মানে খোসা ছাড়া যে ছোলা বুটটা পাওয়া যায়, ওই ছোলা বুটটা আপনি মেশিনে ভেঙে বেসনের মতো করে নিয়ে আসবেন। তারপর তা আপনি ঘুঘু পাখির বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়া আপনি আরও বিভিন্ন ধরনের যে ডাল জাতীয় যে উপাদানগুলো আছে সেগুলো দিয়েও বেসন তৈরি করেও আপনি পাখিকে খাওয়াতে পারেন, অর্থাৎ আপনার পাখির বাচ্চাকে খাওয়াতে পারেন। ফ্রেন্ডস, এখানে আমি যেটা খাওয়াচ্ছি, বাজারে যে নর্মাল যে বেসন পাওয়া যায় তা কিনে আনলাম, এবং কারণ আমার কাছে এই মুহূর্তে হ্যান্ডফিড আর কোনো কিছু ছিল না, তবে এটা দিয়েই আমি বেশ কয়েকবার ককাটেলের বাচ্চাকে বড় করেছি। তাই সেই অভিজ্ঞতাটাই এবার আমি আমার ঘুঘু পাখির ক্ষেত্রেও প্রয়োগ করতেছি। ফ্রেন্ডস, বাজার থেকে কিনে আনা বেসনটা অবশ্যই চেক করে নেবেন যেন বেসনে কোনো সমস্যা না থাকে, কোনো ধরনের পোকা না থাকে, এবং বেসনটা যেন জমাট না বাঁধা থাকে, একবারে যেন তাজা বেসন হয়, মানে 2-1 দিনের মধ্যে বেসনটা তৈরি করেছে এরকম বেসন যেন হয়। কিনে আনার সময় সেটা দেখে কিনে আনবেন। এরপর আমি এখানে যে কাজটা করেছি ফ্রেন্ডস, কুসুম গরম পানি নিয়েছি। আপনারাও পানিকে ভালোভাবে ফুটিয়ে তারপর সেই পানিটার মাঝে অল্প পরিমাণ বেসন গুলাবেন। আমি যেরকম গুলিয়েছি দেখেন, একবারে যদি আপনার 1-2 দিনের বাচ্চা হয়, মানে ওদের বাচ্চার বয়স যত বাড়বে এবং ওদের ঘনত্বটা তত বাড়বে। বেসনটা যে আপনি গরম পানিতে গোলাবেন, মানে পানিটা গরম করার পর সেই গরম পানিটা একটা বাটিতে নেবেন, নেওয়ার পর ওই জায়গায় কিছু বেসন দিবেন, দিয়ে আপনার বাচ্চা যদি 1 দিন বয়সের হয় তাহলে সাধারণত দুধের মতো, একবারে দুধের মতো, এতটা পাতলাও না, আর একটু ঘন করে, হালকা একটু ঘন করে ওদের বেসনটা তৈরি করবেন। এখন যেরকম দেখতেছেন আমার এই বাটিতে আমি যেরকম একবারে পাতলা করে তৈরি করেছি, ঠিক আপনারা এরকমভাবে বেসন দিয়ে পাতলা করে হ্যান্ডফিডটা তৈরি করবেন। এরপর আপনারা 2ভাবে খাওয়াতে পারেন। একটা হলো চামিচ দিয়ে, যেটা আমি প্রথমে খাওয়াইছি দেখেছেন, আরেকটা হলো যে আমাদের যে সিরিঞ্জগুলো পাওয়া যায় ওই সিরিঞ্জের মাথায় একবারে চিকন নল দিয়ে, অথবা বাজারে হ্যান্ডফিড করার জন্য সিরিঞ্জ পাওয়া যায়, সিরিঞ্জের মাথায় আপনার নল লাগানো থাকে, ওইগুলো দিয়ে আপনি হ্যান্ডফিড করাতে পারেন। আমি এটা নিজে তৈরি করে নিয়েছি। এটা স্যালাইনের যে পাতলা নলগুলো থাকে, বা স্যালাইনের যে পাতলা, এটাকে কি বলে, পাতলা যে পাইপটা থাকে, ওই পাইপটা আমি কেটে ভালোভাবে গরম পানিতে পরিষ্কার করে নিয়েছি। ফ্রেন্ডস, এরপর আপনি যেভাবে খাওয়াবেন, এই যে দেখেন আমি একবারে চিকন পাইপটা নিয়েছি। এই পাইপটা আপনি প্রথমে হ্যান্ডফিডটা তৈরি করে নেওয়ার পর এটা সিরিঞ্জে ভরে নেবেন, নেওয়ার পর এই যে দেখেন আমি কিভাবে খাওয়াচ্ছি। আপনারা এভাবে খাওয়াবেন, একবারে আস্তে করে পুশ করবেন, এবং যখন পাইপটা দেখেন আমি কিভাবে খাওয়াচ্ছি, আপনারা এবার ঠিক সেম এভাবে খাওয়াবেন। অবশ্যই যখন পাইপটা ঢুকাবেন একবারে আলতোভাবে আস্তে আস্তে ঢুকাবেন, এবং যখন খাবারটা পুশ করবেন তাও একবারে আস্তে আস্তে পুশ করবেন, হঠাৎ করে পুশ করে দিবেন না, তাহলে কিন্তু আপনার বাচ্চা ওইখানেই মারা যাবে। এবং পাইপটা
মিনিমাম আপনার 1.5 ইঞ্চি পরিমাণ পাইপ নেবেন। সিরিঞ্জের মাথায় যে পাইপটা নিন, এই পাইপটা মিনিমাম 1.5 ইঞ্চি পরিমাণ নেবেন এবং পাইপটা যখন আস্তে আস্তে ভিতরে ঢুকাবেন এবং খেয়াল করে দেখবেন যে ওর পুরোপুরি ক্রপের ভিতরে পাইপটা ঢুকেছে কিনা, এবং সেটা ঢুকানোর সময় অবশ্যই সাবধানে ঢুকাবেন যেন ওদের শ্বাসনালীর ভিতরে ঢুকে না যায়। ফ্রেন্ডস, এখানে বলে রাখি, আপনার বাচ্চার বয়স যত বাড়বে ওদের হ্যান্ডফিডের ঘনত্ব কিন্তু তত বাড়বে। আমি প্রথম যে একবারে ছোটো একদিনের বাচ্চাগুলোকে খাওয়াইছি, সেই বাচ্চাগুলোকে একবারে উপরের যে পাতলা আমি যে গুলাইলাম, যে আমি হ্যান্ডফিডটা তৈরি করলাম, সেই তৈরি করা হ্যান্ডফিডটার উপরের অংশ কিন্তু একবারে পাতলা, পানিটা উপরের দিকে ভেসে থাকে আর নিচে বেসনটা পড়ে থাকে। তো আমি উপরের অংশটা মূলত খাওয়াচ্ছি প্রথম ছোটো বাচ্চাদেরকে। ফ্রেন্ডস, যদি দেখেন কোনো কারণে আপনার বাচ্চাটা এভাবে জোর করে, তাহলে একটু ভালোভাবে ধরবেন এবং এত জোরাজুরি করবেন না, মানে আলতোভাবে ধরবেন, ধরে তারপর নলটা ভিতরে মোটামুটি ঢুকাবেন, একবারে পুরোপুরি যেন ভিতরে ঢুকে যায়, কোনোভাবে শ্বাসনালীতে না যায়। তারপর খাবারটা পুশ করে এমন পরিমাণ খাওয়াবেন যেন সে গলা পর্যন্ত না এসে যায়, মানে ওর শুধু খাদ্যতলিটাই মোটামুটি ভরে, একবারে বেশি করে খাওয়াবেন না। আপনি প্রয়োজনে খুব ঘন ঘন খাওয়াবেন, কিন্তু কোনোভাবেই ওভারলোড করবেন না। যদি শ্বাসনালী পর্যন্ত ওই খাবারটা এসে যায় তাহলে কিন্তু আপনার বাচ্চা ওখানে ডেথ হয়ে যাবে। কারণ যেহেতু খাবারটা দুধের মতো পাতলা বা একবারে পাতলা খাবার, সেই জন্য আপনার একবারে গলা পর্যন্ত ভরে একবারে শ্বাসনালীতে এসে যায় যদি, তাহলে দেখা যাবে ওই পানিটা, যে ওখানে যে পানিটা আছে হ্যান্ডফিডে যে পানিটা আছে, পানিটা শ্বাসনালীতে ঢুকে যাবে বা ওই খাবারটা শ্বাসনালীতে ঢুকে যাবে, বাচ্চার সাথে সাথে আপনার মারা যাবে। তাই ওভারলোড করে খাওয়ানো যাবে না। মোটামুটি যখন দেখবেন যে খাদ্যতলিটা একটু ফোলা ফোলা হয়ে গেছে, ভরে গেছে, তখনই বন্ধ করে দিবেন। ফ্রেন্ডস, এখানে বলে রাখি, যদি আপনার বাচ্চার বয়স 1 দিন হয় তাহলে মিনিমাম বাচ্চাগুলোকে অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর পর খাওয়াতে হবে। আপনি সর্বনিম্ন 1 ঘন্টা পর পর খাওয়াতে হবে। আপনি অল্প অল্প করে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর খাওয়াবেন এবং ওর বয়স যত বাড়তে থাকবে সময়টা আপনি একটু বাড়িয়ে নেবেন। ধরেন আপনি 1 দিনের বয়সের বাচ্চাকে খাওয়ালেন 40 মিনিট থেকে 1 ঘন্টা পর, আর 2 দিন বয়সের বাচ্চাকে খাওয়ালেন 1.5 ঘন্টা পর, আর এরপর দেখা গেল 5 দিন বয়সের বাচ্চাকে খাওয়ালেন 2 ঘন্টা পর। তবে 2 ঘন্টার বেশি যাবেন না, বাচ্চার বয়স 10 দিন হওয়ার পূর্ব পর্যন্ত। বাচ্চার বয়স 10 দিন হওয়া পর্যন্ত আপনি 2 ঘন্টা পর পর খাওয়াবেন। আর বাচ্চার বয়স যদি 10 দিন হয়ে যায়, এরপর ওই বাচ্চাদের হ্যান্ডফিড করাবেন আপনি অন্তত দিন 4 বেলা হ্যান্ডফিড করাবেন। এবং বাচ্চার বয়স যদি 15 দিন হয়ে যায় তাহলে দিন 3 বার হ্যান্ডফিড করাবেন, 15 দিন থেকে 18 দিন পর্যন্ত। অনেক সময় 18 দিনে হালকা ঠুকর দিয়ে খাওয়া শিখে যায়, অনেক সময় খাইতে পারে না নিজে নিজে। তবে বাচ্চার বয়স যখন দেখবেন যে 20 দিন আপ হয়ে গেছে, তখন আপনি দিন 2 বেলা খাওয়াই দিলেই হবে। তো ফ্রেন্ডস, আমি ঘুঘুর বাচ্চাকে এর আগে এভাবে কোনো সময় 1-2 দিনের বাচ্চাকে কোনো সময় হ্যান্ডফিড করাই নাই, এটাই আমার প্রথম। তবে আমি ককাটেলের বাচ্চাকে 1 দিন বয়সের বাচ্চা থেকে 10 দিন, 15 দিন, 20 দিন বিভিন্ন বয়সে বাচ্চাকে আমি হ্যান্ডফিড করে বাঁচিয়েছি। তাই ফ্রেন্ডস, এই বাচ্চাদেরকে আমি শেষ পর্যন্ত বাঁচাতে পারলাম কি না তা নিয়ে আপডেট ভিডিও দেব। আপনারা অবশ্যই সেই ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। যখন আমি ওই ভিডিওটা ছাড়ি সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো এবং পরবর্তীতে আপনারা কী সম্বন্ধে ভিডিও চান তা কমেন্ট বক্সে লিখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।